নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। আজ আমরা যেখানে চলে আসছি এখানে আপনারা মাদার গাছ পেয়ে যাবেন, কিন্তু মানে অরিজিনাল যেসব আমের ভ্যারাইটিটা এখানে বেশি আছে। সমস্ত ধরনের আমের ভ্যারাইটি পেয়ে যাবেন। তা আপনাদেরকে দেখাবো সব ভ্যারাইটিগুলো, আরও অন্য অন্য আছে সেগুলোও দেখাবো। তার আগে ভাইয়ের সঙ্গে জেনে নেবো ভাইয়ের এখানে আসার অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা জেনে নেবো, ভাইয়ের নার্সারির নামটা। তো ভাই ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তা হচ্ছে আপনার তোমার ওই নার্সারির নাম আর বন্ধুরা কিভাবে আসলে একটু সহজে আসতে পারবে একটু বলো বন্ধুদেরকে। হ্যালো ফ্রেন্ড, আমি আলিফ মোল্লা। আমার নার্সারির নাম হচ্ছে নেচার নার্সারি। আমার নার্সারিতে আসতে হবে। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে হাড়োয়া স্টেশনে আসতে হবে। হাড়োয়া স্টেশন থেকে 5 কিলোমিটার। হাড়োয়া, আমার নার্সারিটা হচ্ছে অ্যাকচুয়াল হাড়োয়াতে। হাওড়া থেকে কিভাবে আসবে, হাড়োয়া কিসে আসবে? অটো বা টোটোতে চলে আসতে পারে। আচ্ছা, কেউ নেচার নার্সারি বললে এখানেই নিয়ে চলে আসবে। আর জায়গাটার নাম? জায়গাটার নাম হচ্ছে পিলখানা। পীরখানা। আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও বন্ধুদেরকে। আমার ফোন নাম্বার হচ্ছে 8768339666। ঠিক আছে বন্ধুরা, দেখলেন। এবারে চলুন দেখা যাক কি কি মানে আইটেম সব আমের বা অন্য কি কি আইটেম আছে দেখে নেওয়া যাক। চলুন, হ্যাঁ, চলে যায়। চলুন দেখি। তো বন্ধুরা দেখছেন এখানে সব মানে আমের ভ্যারাইটি অন্য ভ্যারাইটি সব আছে, আপনাদেরকে সব একটা একটা করে দেখাবো। তো চলো এখান থেকে শুরু করা যাক, আমরা ওই মাথা দিয়ে শুরু করছি। তো চলো একটু এগিয়ে চলো। তো ভাই এখানে যে সব সবেদাগুলো দেখছি এগুলো কি সবেদা আছে? এটা আছে কালাপাতি সবেদা। আর ওগুলো? এগুলো হচ্ছে আপনার যে ল্যাংচা সবেদা বলে না, ব্যানানা, থাই ব্যানানা সবেদা। আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে ব্যানানা তো সবেদা। এই আপনার তোমার এই এগুলো একটু ধরে তোলো তো দেখি কিরকম গাছের হাইটটা। গাছের হাইট এরকম আছে। তো ফল ধরে আছে তো? হ্যাঁ, এগুলো ফল ধরে আছে। দেখুন বন্ধুরা, সব একটু একটু কোথায় 1 ফুট হবে গাছের হাইট, তার মধ্যে দেখুন সব ফল চলে আসছে। এইখানে দেখুন ফুলও চলে আসছে, এই দেখুন। এটাতে ফল আছে, এগুলো ফল আছে। আচ্ছা, এই গাছের দাম কি হবে? গাছের দাম এগুলো পাইকারি বা খুচরো দু রকমই বিক্রি না করা তুমি হয়। পাইকারিটা বলতে হবে না, খুচরোটাই বলো, কেন পাইকারি বন্ধুরা যখন নেবে তখন তো তোমার সঙ্গে কথা বলেই নেবে, কেন পাইকারি হুম দাম তো বলা উচিত না। সেটা সেটা 100 বার। মানে কোয়ান্টিটির উপরে হবে ওটা। ঠিক আছে, তুমি খুচরো রেটটা মোটামুটি বলো একটু। খুচরো 40 টাকা। তো বন্ধুরা এই গাছটার দাম পড়বে 40 টাকা, কিন্তু 40 টাকা সবসময় কিন্তু থাকবে না। ধরুন গাছটা যদি আরো 6 মাস বয়স হয়ে যায় তখন কিন্তু 40 টাকা থাকবে না। হয়তো আপনারা আমার ভিডিও দেখে এসে ভাইকে বলবে যে আপনি তো বলেছেন 40 টাকা গাছের দাম, কিন্তু এমনি বললে কিন্তু হবে না, কেন গাছের দাম সবসময় সমান থাকে না। এখন 40 টাকা দাম আছে, এরপরে পরবর্তীকালে হয়তো দেখা গেল 30 টাকাও হতে পারে, আবার হয়তো 60 টাকাও হতে পারে। কি 100 ঠিক বার। বলছি তো নাকি? না না, ঠিকই বলছেন। এবার হাইট যখন বড় হবে তখন তার 40 টাকায় না, থাকবে না। থাকবে না। এই মুহূর্তে আসলে আপনারা এই দামে পেয়ে যাবেন। আচ্ছা, যখন আপনারা বেশি নেবেন বা পাইকারি হিসাবে বা খুচরোই নিলেন, একটু বেশি নিলেন, তখন কিন্তু দামটা আলাদাভাবে অটোমেটিক্যালি হবে। কমে যাবে। হ্যাঁ, অটোমেটিক কমে যাবে, কিন্তু ও দামটা এখন ভিডিওর মাধ্যমে আসছে না। যেহেতু বন্ধুদের সিঙ্গেল পিসের জন্য বললাম, যেহেতু আপনি 1 পিস নেবেন সেক্ষেত্রে 40 টাকা, হুম তাই তো? হ্যাঁ তো হ্যাঁ। চলুন আগে এবার ল্যাংচা সবেদাটা দেখা যাক। তো আর ল্যাংচা সবেদা কি এটা? হ্যাঁ হ্যাঁ, এটা তো ল্যাংচা দেখি তো সবেদা। ওটাও একটু। এরকম আছে, প্রচুর গাছ তো আছে দেখুন সব বন্ধুরা, হাইটের। গাছটা কিন্তু ভালোই হেলদি আছে। এই গাছের হাইটটা একটু বড় আছে। এই গাছটা কি দাম পড়বে? এটা পড়বে 60 টাকা। এটার দাম কিন্তু 60 টাকা এই মুহূর্তে, পরবর্তীকালে 60 টাকা থাকবে না, কমতে পারতে পারে। এটা আপনাদেরকে বলছি, হুম যেন এসে এখানে প্রেসার করবেন না যে ভিডিও দেখে এলাম, ও ভিডিওতে একরকম দাম, এখন একরকম দাম। মানে এই লটটা থাকতে থাকতে এই দামই থাকবে। হুম। এই লট উঠে গেলে পরের লটে কমতেও পারে, বাড়তেও পারে। সেটা নিয়ে করলে হবে না, এখন মুহূর্তে এই দামই আছে। তো চলুন বন্ধুরা আগে যাওয়া যাক। আচ্ছা, এইখানে কুলের আছে, কি কুল এটা? এটা গ্রিন কুল আছে। গ্রিন কুল? হ্যাঁ, আচ্ছা, গ্রিন মানে কি কুল এটা? গ্রিন যেটা থাই গ্রিন অ্যাপেল বের বলে না, হ্যাঁ হ্যাঁ, ওটাই আছে। ওই অ্যাপেল কুল, যেটা হ্যাঁ হ্যাঁ আপেলের মতো যেটা আছে। হ্যাঁ। আপেলের মতো হবে এটা, কাঁচা আপেল। এগুলো বড় শেপের হয়, মানে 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 আপেলের মতোই আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আম দেখতে পাচ্ছেন, কি আম আমি বলতে পারবো না, সেটা ভাই বলতে এটা পারবে। আছে কাটিমনি। কাটিমনি? হ্যাঁ।
এটা কাঠিমণি আম, তো একটু ধরে তুলে দেখো তো। দেখছেন হাইটটা, দেখছেন এতটা, এই গ্যাপটিং এর গাছ আছে কিন্তু। এগুলো কি দাম আছে? এগুলো পড়বে আপনার 50 টাকা পড়বে। 50 টাকা এই মুহূর্তে দাম আছে, 50 টাকা। পাশেই দেখছেন কাঁঠাল, কি কাঁঠাল এটা? এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি, এটা বছরে দুবার হয়। বছরে দুবার একটা, হ্যাঁ। ওটাও একটু। আচ্ছা আচ্ছা, সব গ্যাপটিং এর তো? হ্যাঁ, সবই গ্রাফটিং। এই দেখুন এখানে গ্যাপটিং করা আছে, এইখান দিয়ে আবার বছরে দুবার হবে এটা। হ্যাঁ, এটা বছরে কি দুবার। কাঁঠাল বললে? অল টাইম? না, এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি, মানে ওই আপনার অনেকেই বলে এটা পিঙ্ক কাঁঠাল যেটা বলে না, এটা হুম। ভিয়েতনাম সুপার আর্লি। আচ্ছা, এই কতদিনে ফল আসবে এগুলো? এগুলো 2 বছরে ফল আছে। তো দেখছেন গাছটা, দেখুন এর দাম কি পড়বে। এগুলো লুজ নিলেই 60 টাকা পড়বে, বড় গাছ। তো ছোট গাছ নিলে ছোট গাছের দাম আরো কম, এগুলো একটু বড় সাইজ। এটা বড় সাইজ, এটা 60 টাকা পড়বে, আর ছোটগুলোর দাম কমে যাবে। কিন্তু আপনার রিটেলের দাম হলো। তো চলুন আগে দেখা যাক এটা। এটা এটা কাঠিমণি আছে ওখান থেকে, কাঠিমণি আছে। আর পাশে এটা? এটা হচ্ছে আপনার অল টাইম, যেটা অল টাইম করে দেখি। হ্যাঁ, এখনোই তো বোল আছে আপনার গাছে, ফুল আছে কিছু দেখি কিছু। ওটা- ফুল অ্যাকচুয়ালি ভেঙে দেওয়া হয়, গাছটা মানে ছোট গাছ তো, গ্রোথ ফুল থাকলে গ্রোথটা একটু কম হয়, ওই জন্য গাছটা এগুলো ভেঙে কি দেওয়া হয়। দাম এগুলো? এগুলো আছে আপনার 40 টাকা। 40 টাকা। পাইকারি রেট তো কমবেই। সে তো অবশ্যই। তো দেখুন এখানে গাছগুলো খুব হেলদি গাছ। ওই যে বড় গাছটা একটু, হ্যাঁ দেখুন গাছটা দেখুন। এগুলোর দাম কি হবে? 40 টাকায়। 40 টাকা। তবে একই হাইটের গাছ। এই এখান থেকে গ্রাফটিং আছে। ওইগুলো টবেও আর করা যেত? হ্যাঁ, টবে হচ্ছে তো। এই সাইডে এগুলো আছে, অল টাইমে আছে এগুলো। লেবুগুলো কি লেবু? এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। এই হাইট কি রকম আছে? এটা মিডিয়াম হাইটের। দাঁড়ান, লেবু তো কাটা থাকে সব সময়। এইগুলো এইখানে এই মালটা মানে মৌসুমী, যেটা মালটা মৌসুমী। মালটা মৌসুমী, এটা বছরে দুবার হয়, এটাও দুবার হয়। তো দেখছেন এটাও বছরে দুবার হয়। বছরে দুবার হয়? হ্যাঁ। এগুলোর দাম কি আছে? এগুলো পড়বে 50 টাকা। 50 টাকা। তুমি যে বলবে রিটেল দাম বলবে, ঠিক আছে? কেন এবার যেটা পাইকারি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে ফোনে। পাইকারি তো কমই হবে। হ্যাঁ, ওর কমে হবে, এটা তোমার সঙ্গে আলাদা কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা চলুন আগে চলুন। ওখানে কামরাঙা আছে, দেখিয়ে দাও একটু, দামটা একটু বলে দাও বন্ধুদেরকে। কামরাঙাও পড়বে 50 টাকা পড়বে। 50 টাকা। তো ফুল দ্বারা গাছ পেয়ে যাবেন। সব গাছে ফুল আছে। এখানে দেখছেন থাই ভ্যারাইটি আমরা, এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো বড় বড় আমরা হয় এগুলো, মানে এর 2-3 রকম ভ্যারাইটি আছে, তাই না? সব থেকে ভালো, বেস্ট ভ্যারাইটি। এই শীতকাল বলে এগুলোর পাতা ঝরে যাচ্ছে, আবার গরম পড়লে শীতের সময় আমরা পাতা থাকে না, অ্যাকচুয়ালি সব পড়ে যাবে। তো এই যে লাল লাল পাতা, এগুলো কি আম? এটা হচ্ছে ব্ল্যাক স্টোন কস্তুরি। আবার 2 ধরনের হয়, একটা আছে অনলি ব্ল্যাক স্টোন, যেটাতে ফল আসে না। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন কস্তুরি, এটাতে ফল আসবে ডেফিনেটলি। তো এটা কিভাবে বুঝবে যে এটা আসবে? এটা আপনার যেখান থেকে কিনবেন সে জায়গা যদি বিশ্বস্ত জায়গা না হয়, সেখান থেকে কেনার নেই। আর আমার যেখান থেকে এই গাছগুলো আসে, এগুলো তো তুমি এটা মানে গ্যারান্টি দিয়ে বলতে হবে? গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এগুলো কি দাম পড়বে? আর এগুলো পড়বে আপনার 600 টাকা। 600 টাকা। হ্যাঁ। তো পাতাগুলো দেখছেন 600 টাকা। এই আগে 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 এগুলো আছে মিয়াজাকি। আগে এগুলো আছে মিয়াজাকি, অরিজিনাল মিয়াজাকি, একদম 100% অরিজিনাল জেনুইন ভ্যারাইটি। এর দাম কি পড়বে? এগুলো পড়বে 600 টাকা। এটাও 600 টাকা পড়বে। আর সামনে আগে এটা আছে আমেরিকান পালমার, আমেরিকান রেড পালমার আছে না, আবার ইন্ডিয়ান পালমার আছে। আচ্ছা, 2 রকম আছে। এটা আছে আমেরিকান পালমার, এটার দাম পড়বে আপনার 560 টাকা। 560 টাকা। হ্যাঁ। আর এই যে আপনি বাঁ সাইডে যে বড় গাছ, এটা আছে আপনার নূরজাহান। কোনটা? এটা। আচ্ছা, এর দামও কি 600 টাকা? না, এর দাম একটু কম আছে, এগুলো 450 টাকা। আচ্ছা, তো এগুলো কি আম? এটা আছে কিং অফ চাকাপাত। হাইট তো অনেক বেশি। হ্যাঁ, এগুলো খুব সুন্দর হাইট আছে। তো হাইট 4 ফুট 4 ফুট 4.5 ফুটের হাইটের আছে আমার কাছে। হ্যাঁ,
কি আম এটা? এটা কিং অফ চাকাপাত। দাম কি পড়বে এগুলো? এগুলো 650 টাকা পড়বে। 650? হ্যাঁ আর ছোট গাছ পাওয়া যাবে না এর ধরুন? হ্যাঁ পাওয়া যাবে, এই তো এই সাইডে আছে ছোট গাছ। এইগুলো? আর এগুলো ছোট আছে। তো এই ছোট গাছ নিলে কি দাম পড়বে? এগুলো 350 টাকা। 350 টাকা? হ্যাঁ। আর ওই সামনে ওগুলো? এগুলো এখানে আছে 3 রকম আছে। এটা আছে রেড আইভারি, হুম। এটা পড়বে 700 টাকা। 700 টাকা? হ্যাঁ বড় গাছ 700 টাকা পড়বে। আর এগুলো আছে ভ্যারিকেটেড, এর পাতায় ভ্যারিকেশন আছে, দেখেন এই দেখেন পাতায় ভ্যারিকেশন আছে সব। ও ব্যারিকেড যে হ্যাঁ হ্যাঁ, পেয়ারা পাওয়া যায়, এ পাওয়া যায়, এই আমেও লেবু ভ্যারিকেটেড আছে। এই যে একটা গাছে আপনাদেরকে পাতার দেখাই, মধ্যে। ভ্যারিকেশন দেখলে বুঝতে পারবেন। এই যে ব্যারিকেড পেয়ারা যেমন পাওয়া যায়, ব্যারিকেড আমও বেরিয়ে গেছে। কালারটাও এমনি আসবে তাই তো? হ্যাঁ কালার এরকম আসবে। কালারে এমনি আসবে। এর দাম কি আছে এগুলো? এটা 700 টাকা পড়বে। এটা না একবারই হয়। একবারই হয় 700 টাকা। আর ওর সাইডে ওটা কোনটা? ওগুলো ওগুলো মল্লিকা। মল্লিকা? হুম। মল্লিকার দাম কি আছে ওগুলো? মল্লিকা ওগুলো 50 টাকা পাই, খুচরো বিক্রি করি। হ্যাঁ। আস্তে। একটু ডান দিকে ঘুরিয়ে দাও। চলো এবার গিয়ে ওখানে থাই জাম আছে, ওখানে কালো জাম। এইখানে যে এত জামের চারা দেখছি, কটা ভ্যারাইটি আছে এর মধ্যে? এখানে দুটো ভ্যারাইটি আছে, এটা আছে ব্ল্যাক যেমন, ওটা আছে দেখি থাই হোয়াইট ব্ল্যাক যেমন। জামুনটা পাতা কিরকম? এই পাতা দেখলেই চিনতে পারবেন, এর পিছনটা একটু হুল থাকে। আচ্ছা এই দেখি দুটো এক জায়গায় নিয়ে আসো, তাহলে বুঝতে পারবো। এটা কি জাম? এটা আছে হোয়াইট যেমন। আচ্ছা। এটা তুলি। ও হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা এখানে একটু করবেন, এর মধ্যে অনেকই মানে পেয়ে যাবেন, ডিফারেন্স আছে। এই যে সাদা জামের দেখছেন, কালো জাম দেখছেন, এখানেও দেখছেন, পুরো দেখলেই বুঝতে পারবেন। তো এগুলো দাম কি পড়বে? সাদা জামটা পড়বে আপনার 80 টাকা, এটা পড়বে 50 টাকা। আচ্ছা। এখানে কাঁঠালগুলো? ওগুলো আছে ভিয়েতনাম সুপার আর্লি, ছোট আছে। আচ্ছা, এগুলোর দাম কি আছে? এগুলো পড়বে আপনার 40 টাকা। আর এই সাইডে ওগুলো সব একই? ওগুলো 40 টাকা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো চলো আগে যাই। হুম। এই আমগুলো? এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। বেনানা? কই দেখি একটা গাছ তুলবো দেখি। ও গ্রাফটিং আছে না? হ্যাঁ হ্যাঁ, এই তো গ্রাফটিং আছে এই যে এইখান থেকে এগুলো মানে যেখানে যা বেরোবে এগুলো এলা না? হ্যাঁ এগুলো ওই গাছের। আচ্ছা, এর দাম কি পড়বে এগুলো? এগুলো 100 টাকা পড়বে। 100 টাকা? মানে লম্বা টাইপের যেটা? হ্যাঁ হ্যাঁ, লম্বা যেটা ব্যানানা ম্যাঙ্গো বলে। লেবু যে ভ্যারাইটি দেখাচ্ছ, এটা হচ্ছে বাড়িওয়ান সুইট মালটা। দেখি হাইটটা দেখি একটু। দাঁড়ান দুটো গাছ তুলি তাহলে বুঝতে পারবেন। হুম। এভারেজ হাইট আছে। কি কি পাতাগুলো তো খুব ছোট ছোট পাতা। হ্যাঁ এগুলো এই এরকমই পাতা হয় অ্যাকচুয়ালি। কি লেবু বললে? এটা বাড়িওয়ান সুইট মালটা, যেটা মালটা লেবু হয় না। দাম কি আছে এটা? মালটা এগুলো আছে আপনার 25 টাকা। 25 টাকা? বেশি নিলে তো একটু কমবেই। সে তো অবশ্যই কমবে। চলো এবার ওদিকে যাই। এগুলো সব বাড়ি মালটা আছে। এগুলো তো অল টাইম আম আছে। হ্যাঁ, অল টাইম তো ওখান থেকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ এগুলো সব অল টাইম আছে। এগুলো সব অল টাইম আছে? হ্যাঁ এগুলো সব অল টাইম আম। কাঁঠালে কটা ভ্যারাইটি বললে তুমি? কাঁঠালের এখন বর্তমানে আমার কাছে আছে 3টে ভ্যারাইটি। কি কি? ভিয়েতনাম সুপার আর্লি, যেটা আর একটা আছে অল টাইম জ্যাক, আর এটা হচ্ছে আপনার লাল কাঁঠাল, যেটা রেড কাঁঠাল বন্ধুদেরকে বলে। একটু গাছটা একটু হাইটটা দেখিয়ে দাও। গাছের হাইট আচ্ছা, গাছের বিভিন্ন হাইটের আছে। শীতের সময় গাছগুলো একটু ঝিমিয়ে যায় না? হ্যাঁ শীতের সময় তো ওই পাতা পড়ে যায় না। এটা কি কাঁঠাল? এটা লাল কাঁঠাল। মানে একদম ছোট থেকে লাল থাকবে নাকি ভিতরে না লাল? না, ভিতরে লাল হবে, যে কাঁঠালের যে অ্যাকচুয়ালি কোয়া হয় না, হ্যাঁ হ্যাঁ, ওটাই লাল হবে। আর বাইরের দিকে লাল হবে? বাইরের দিকে সবুজ হবে। আচ্ছা, দাম কি পড়বে এগুলো? এগুলো পড়বে 100 টাকা। 100 টাকা। আর লেবুগুলো কি লেবু এগুলো? এটা হচ্ছে কলকাতা পাতি লেবু, অনেকে বলে মার্কেট লেমন। আচ্ছা, দেখি একটু হাইটটা। কাঁটা থাকে না গাছগুলো? প্রচন্ড কাঁটা থাকে। তো দেখছেন এখানে তো কিন্তু লেবু ধরে আছে। এগুলো অল টাইম লেবু না কি বলো তো? হ্যাঁ এগুলো 12 মাসই। মানে এখানে তো লেবু পেয়ে হ্যাঁ আছে। ওগুলো, হ্যাঁ আর এগুলো এটা ছোট বড় ছোট। আছে, আবার ছোট এক সাইড আছে, দিয়ে ফুলও হয়। আবার এক সাইডে দেখো এই ছোট হচ্ছে, আবার এদিকে ফুলও ধরে আছে। দাম কি পড়বে এগুলো? এগুলো 50 টাকা পড়বে। তো এগুলো 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো
তো এখানে দেখছেন কালাপাতি মানে হাইট আছে, এগুলো ওই দামে পেয়ে যাবেন। আর জামরুল গুলো কি জামরুল এগুলো? এগুলো লাল জামরুল, যেটা লাল হয় না, লাল জামরুল, বাইরে যে কালারটা লাল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, লালের মধ্যে একটা বড় আছে একটা। না, এটা ছোট লাল হবে। আচ্ছা আচ্ছা, এটা দাম বড় না। দাম কি আছে এগুলো? এগুলো 50 টাকা। 50 টাকা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট আপনাদেরকে দেবো, মানে ভাইয়ের আরো অন্যান্য ভ্যারাইটি গাছ এখানে ঢুকবে কি আপনার, হ্যাঁ, এই 10-15 দিনের ভিতরে আবার নতুন ভ্যারাইটি আসবে। ভ্যারাইটি আসবে, আসলে আপনাদেরকে আবার আপডেট দিতেই থাকবো। ভাইয়ের তো গাছ তো সবসময় একই রকম থাকে না, যায় আসে। তো পরবর্তীকালে আবার ভিডিও আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, নমস্কার, এখানে শেষ করছি।